नेक्स्ट हम स्टार्ट करिवा एक्सेप्शन हैंडलिंग प्रोग्राम ओके इन दिस सेशन वी विल लर्न एक्सप्लोर द एरर एंड एक्सेप्शन रिकॉग्नाइज द क्लास एंड कैटेगरी हैंडल द एक्सेप्शन यूज द ट्राई विथ रिसोर्स स्टेटमेंट वर्क विथ ऑटो क्लोजेबल इंटरफेस एंड सप्रेस्ड यूज द मल्टीकैश क्लॉज यूज द थ्रो क्लॉज use the create the custom exception and use the wrapper class use the assertion and invariant first of all ame check kariba errors kon jete bele ame program likhiba sometimes kon kariba ama pakare keyword ta kete bele misspelled hei jibo punctuation mane semicolon kete bele amara palebo to eta hochi amara kon na is a kind of error it result of the application bug it beyond the control of the application exception is an error that occurs at runtime it gives you the abnormal behavior that leads to unpredictable result it disrupts the normal flow of your application application na normal flow ko disturb kariba exception exception is a type of error which is happened at runtime error means ame koi pariba jete bele ame keyword misspell kauche punctuation omit kauche tak pariba error okay so error can be handled but जमती आम बाटर जाऊ तो हटात मोर बाइक टा पंचर हो सो दैट इज मीन वर्ड दैट इज एक्सेप्शन सो आई एम नॉट एक्सपेक्टिंग दैट काइंड ऑफ थिंग इज हैपेंड व्हेन पर्सन आर मूविंग सो एट दैट टाइमिंग व्हाट हैपेंड माय मे बी दे फेसिंग एक्सीडेंट तो किए एक्सपेक्ट करते मो सहित एक्सीडेंट हो सो दैट इज ए एक्सेप्शनल थिंग एंड एक्सेप्शन इज एन टाइप ऑफ एरर दैट अकर्स एट रन टाइम इट प्रोवाइड अबनॉर्मल बिहेवियर दैट predict to the unpredictable result and disrupt the normal flow of the application okay the pen and paper ache eta tik lekhinio very important ache अच्छा
ଆଜ୍ଞା ସାର୍ ତାପରେ ଦେଖ ଅଲ୍ ଏକ୍ସେପ୍ସନ୍ ଆଣ୍ଡ ଏରର୍ ଇନ୍ ଜାଭା ଇଟ୍ କମ୍ସ ଫ୍ରମ୍ ଦ ଥ୍ରୋଏବଲ୍ ଥ୍ରୋଏବଲ୍ ଇଜ୍ ଦ ବେସ୍ କ୍ଲାସ୍ ୱେର୍ ଅଲ୍ ୟୋର୍ ଏକ୍ସେପ୍ସନ୍ ଇଜ୍ ଆରାଇଜେସ୍ ଏଠି ଆମର ରହିବ ଏରର୍ ଆଣ୍ଡ ଏକ୍ସେପ୍ସନ୍ ଥ୍ରୋଏବଲ୍ ଇଜ୍ ଦ ବେସ୍ କ୍ଲାସ୍ ଆମର ଯାହା ବି ଏରର୍ ଆଉ ଏକ୍ସେପ୍ସନ୍ ଆସୁଛି ଏଇଟା ଥ୍ରୋଏବଲ୍ ଥ୍ରୋରେ ଆସୁଛି ଥ୍ରୋଏବଲ୍ରେ ରହିଲା ଏରର୍ ଆଣ୍ଡ ଏକ୍ସେପ୍ସନ୍ ଏକ୍ସେପ୍ସନ୍ରେ ରହିବ ରନ୍ ଟାଇମ୍ ଏକ୍ସେପ୍ସନ୍ ଏସ୍କ୍ୟୁଏଲ୍ ଏକ୍ସେପ୍ସନ୍ ଆଣ୍ଡ ଆଇଓ ଏକ୍ସେପ୍ସନ୍ ଓକେ ଏଇସବୁ ଡିଫରେଣ୍ଟ ଏକ୍ସେପ୍ସନ୍ କେବଳ ତମେ ମନେ ରଖିବ ଯେ Java dot lang dot throwable is a base class for handle all the error and exception. Okay. Tere likho. Throwable dot. আচ্ছা এই যে এক্সেপশন আসছে এটা হচ্ছে মেইন ক্যাটাগরি অফ এক্সেপশন এক্সেপশন ইজ হোয়াট এক্সেপশন ইজ এ টাইপ অফ এরর হুইচ ইজ হ্যাপেন এট রান টাইম তো আমার যে এক্সেপশন আছে আছে তো এক্সেপশনটা হচ্ছে ভ্যারাইটি ক্যাটাগরির ଆଜ୍ଞା ସାର୍ ହେଇଗଲା ଦେଖ ଆମର ଯୋଉ ଏକ୍ସେପ୍ସନ୍ ଅଛି দেখ এরর ইজ অফ থ্রি টাইপ আমি যে প্রোগ্রামটা এরর লিখুছি
is of D type. First is syntax. Syntax error. Second is logical error. Third is runtime error. Okay, so error is of three types. One is syntax error, logical error, and another is runtime error. Okay, so right. Syntax error heading like when keywords are misspelled, keywords mane suppose amara chi public jodi lekhiba ame small public lekhiba jodi small public jagah mu capital public likho je so that is a keywords are misspelled. So when keywords are misspelled and punctuation is omitted, it's called as syntax error. Logical error ta kochi kutte mane पर देखो लॉजिकल एरर टा कोन मैं जते बेले सपोज मु गोटे प्रोग्राम लिखिबी माने दीटा नंबर भीतर ग्रेटर की माने मु लिखिबी इफ ए ग्रेटर देन बी ए ग्रेटर देन ए ग्रेटर देन बी देन ए इज ग्रेटर और बी इज स्मॉल तो ए समय रे कोन हो मते ए आ बी जो वैल्यू टा अछि ता भीतर मते गोटे बडो नबा को पड़िबो गोटे छोटो नबा को पड़िबो किंतु दीटा जको वैल्यू मु जदी समान नबी एठी मु किछि लॉजिक लिखि छि कि जोटा के डेटा वैल्यू इक्वल की नहीं चेक करिवो तर मते किछि आउटपुट देखेबो नि पर जदे मु गोटे बड़ नौ छी गोटे छोटो नौ छी ताले मते किए बड़ के छोटो देखेबो जदे मु किछि ही नौ नै त
তাহলে মতে কোটা বড় কোটা ছোট কি দেখে কিছু দেখে সো ইট শোজ দ্য অ্যান এরর মানে এটা হচ্ছে মানে প্রোগ্রামটা ঠিক আছে কিন্তু মতে ডিজায়ার আউটপুট মু যে আউটপুটটা এক্সপেক্ট করছে মতে সেই আউটপুটটা দেখো বুঝলে এবে লেখ হোয়াট ইজ দ্য লজিক্যাল এরর ইন লজিক্যাল এরর দ্য প্রোগ্রাম ইজ ইন লজিক্যাল এরর দ্য প্রোগ্রাম ইজ কম্পাইলড and executed successfully but it doesn't give the desired output like a runtime error in the runtime error the program is compiled but at the time of execution at execution time error the at the time of execution it shows an error mane mu gote file ta ko open karibaku chahuchi jodi se file ta hi nathibo তাহলে সেটা হচ্ছে রন টাইম এরর তারপরে আউ গোটে হচ্ছে কোন মু গোটে লোকক আকাউন্টে পয়সা পঠাই চন্তই তে সেই সময়রে মোর নেট ব্যালেন্স চলে যাব দ্যাট ইজ অলসো এ রন টাইম এরর ওকে সো অল এক্সেপশন ইট কামস ফ্রম দিস রন টাইম এরর এন্ড দিস মেইন ক্যাটাগরি অফ এক্সেপশন ইজ ওয়ান ইজ আনচেকড এক্সেপশন অনাদার ইজ চেকড এক্সেপশন ওকে unchecked exception java dot lang dot runtime exception is called as the unchecked exception java dot lang dot error it is also a unchecked exception okay so these are belongs to the unchecked exception another type of exception is called as the array index out of bound exception danger ko ki matlab another is null pointer exception arithmetic exception the one is checked exception is what the exception except a runtime exception is called the checked exception unchecked exception na kama hoji kon na ame bahar ko jiba মানে আমি যেটা হোস্টেলে রয়েছে ঘরে বর্ষা হচ্ছে তাহলে আমি রেনকোট ইউজ করে পারিবা না করিবা দ্যাট ইজ আওয়ার ওয়াট দ্যাট ইজ আওয়ার ডিপেন্ড অন আওয়ার ওয়াট মানে মো মনে হলে মু ইউজ করে পারিবি যেমন কি কইবা যদি আমি ঘর পাখরে কিছু ভিজিট করতে সে সময় আমাকে হেলমেট দরকার নেই সো ক্যান মুভ হিয়ার ইদার ওয়ের এন্ড দেয়ার যদি আমি কোনসি ন্যাশনাল হাইওয়ে কিংবা কোনসি সিটি ভিতর কাম যাওয়ার পড়ব আমাকে হেলমেট দরকার হবে there is going to not check you are trapped by the traffic police or that is mandated but unchecked exception is what that is it is not required yani tumko seti darkar nahi je ki ase ki check karo ei jo unchecked exception ne kon ache eti ache array index bounds exception null pointer exception arithmetic exception এটা হচ্ছে আমার সব নল পয়েন্টার এক্সেপশন চেকড এক্সেপশন দিস এক্সেপশন এক্সেপ্ট রান টাইম এক্সেপশন এন্ড ইট ইজ হ্যান্ডেল উইথ দ্য ট্রাই অ্যান্ড থ্রো স্টেটমেন্ট এন্ড ট্রাই অ্যান্ড থ্রো স্টেটমেন্ট এটা হ্যান্ডেল হবে দ্যাট ইজ আ আনচেকড এক্সেপশন
खाली कैटेगरी के लिखी देते हैं सम एग्जांपल ऑफ रन टाइम एक्सेप्शन एंड एरर। लेक्चर कोई वो
আচ্ছা এটা তারপরে দেখো, এটা আমার যেটা এক্সেপশন আছে, এক্সেপশন মিন্স হোয়াট? আনএক্সপেক্টেড থিং ইজ হ্যাপেন্ড উইথ ইওর প্রোগ্রাম। ওকে, সো আনএক্সপেক্টেড থিং ইজ হ্যাপেন্ড উইথ ইওর প্রোগ্রাম, দ্যাট ইজ কল্ড দ্য এক্সেপশন। অ্যান্ড এক্সেপশন যেতেবেলে আসিব, দ্যাট ডজন্ট মিন দ্যাট উই আর নট হ্যান্ডেল দ্য এক্সেপশন। মু সব এক্সেপশনটাকে হ্যান্ডেল করিপারিবিনি, সেটা তার অর্থ সে নুহে। যেমিতিকি এক্সেপশন মানে কম হব, আমার প্রোগ্রামটা আবনর্মাল বিহেভিয়ার করিব, যেটাকি আমি অনপ্রেডিক্টেবল রেজল্ট দেখাইব। তো এক্সেপশনটাকে আমি হ্যান্ডেল করিপারি, যদি মোর কিছু প্রবলেম হেলা তাহলে মু এক্সেপশনটাকে হ্যান্ডেল বি করিপারি। তো এক্সেপশন ইজ হ্যান্ডেল থ্রু দ্য এক্সেপশন হ্যান্ডেলার। এক্সেপশনটাকে ধরিবা পাই আমি, যেমিতি মাছটাকে ধরিবা পাই আমি জাল ব্যবহার করুছে, সেমিতি এক্সেপশনটাকে ধরিবা পাই আমি ইউজ করিবা ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লক। ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লক সেটা কম করিব না, গার্ড হিসাবে কাম করিব, মানে কোটি মোর এক্সেপশনটা আসিব। ওকে, কোটি মোর এক্সেপশনটা আরাই যাব, ধর মু এক্সপেক্ট করুছি মোর 100টা লাইন আছে, 100টা লাইন মু এক্সপেক্ট করছি যে 30 রু 70 ভিতরে মোর এরর আসিপারে বা এক্সেপশন আসিপারে। তো মু সেটি কম করিবি না, যে 30 আউ 70, 30 রু 70 লাইন যে আছে তাকে মু ট্রাই ব্লক ভিতরে মু রাখিব। ট্রাই ব্লক কম করিব না, জজ করিব বা প্রোটেকশন করিকি দেখিব যে মোর কোটি একচুয়ালি মোর কোটি এরর আছে। যদি মোর এরর বাহারিলা ট্রাই ব্লক ভিতরে, ধর 30টা লাইন আছে, যদি সে 30টা লাইন ভিতর যদি কিছু এরর বাহারলা তাহলে সে কম করিব না, ক্যাচ ব্লক তাকে হ্যান্ডেল করিব। তাকে হ্যান্ডেল করিকি আমাকে গোটে অল্টারনেট অপারেশন সে শো করিব। ওকে, যদি কিছু এক্সেপশন আসিলা সে আমার কম করিব না, অল্টারনেট অপশন আমাকে শো করিব। ট্রাই ব্লক কম করিব, আমার প্রোগ্রামটাকে গার্ড করিব। ক্যাচ ব্লক কম করিব না, আমার এক্সেপশনটাকে সে হ্যান্ডেল করিব, মানে ট্রাই ব্লক প্রোটেকশন দেলা, মানে সে চেক করিব যে কোটি এক্সেপশন আসেছি। ক্যাচ ব্লক কম করিব না, যদি কিছু প্রবলেম আসিলা তাকে সে হ্যান্ডেল করিকি আমাকে দেখাইব। দ্যাট ইজ কল্ড দ্য ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লক, কয়েছিব ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লক বলে আমি কইপারিবা। ওকে, বুঝিগেলা ট্রাই অ্যান্ড ক্যাচ ব্লক কম হব? ট্রাই ব্লক কম করিব না, হ্যান্ডেল দ্য এক্সেপশন। যদি মোর 1 রু 100 আছে, মোর 30 রু 60 ভিতরে মু এক্সপেক্ট করছি যে মোর এক্সেপশন আসিব, তো 30 রু 60 নম্বর লাইনটা মু ট্রাই ব্লক ভিতরে পকাইবি। তারপরে ক্যাচ ব্লক কম করিব না, তাকে হ্যান্ডেল করিব। ইট ইজ ইউজ টু রিট্রাই দ্য অপারেশন। আমার যে এক্সেপশন, যদি প্রোগ্রামটা কিছু প্রবলেম হল তাকে সে রিট্রাই করিব। ইট গিভ ইউ দ্য অল্টারনেট অপারেশন। ইট ইজ ইউজ টু গ্রেসফুলি এক্সিট অ্যান্ড রিটার্ন। And it must not be empty. Eta empty hobo nahi. So cash block re ama kichi option click kiwa. এটা দেখো, জেনারেল পারপজ অফ ক্যাচ ব্লক, ইট ক্যান নট ডিল উইথ এভরি পসিবল অর্ডার। ক্যাচ কম করে না, যদি মোর কিছু এক্সেপশন আসে সেটাকে হ্যান্ডেল করে। সপোজ আমি ক্যাচ ব্লক ভিতরে যে এক্সেপশন হ্যান্ডেলর ডিফাইন করিবা, সে সব টাইপ র এক্সেপশনটাকে হ্যান্ডেল করিপারিব। যেমিতিকি শীত দিন আমি সোয়েটার ব্যবহার করছু, তো সোয়েটারটা কম করিব, বর্ষা হলে আমাকে প্রোটেকশন দেইপারিব। ইট ইজ অলসো হ্যান্ডেলর, শীতরু প্রোটেক্ট করিবা পাই আমি ইউজ করছে সোয়েটার। কিন্তু আমি কইপারিবানি যে দ্যাট সোয়েটার ইজ প্রোটেক্ট আস ইন অল টাইপ অফ বাট এরর, মানে অল টাইপ অফ মানে সিচুয়েশন আমাকে সোয়েটারটা ইউজ করিব। তারপরে রেনকোটটা কেবল বর্ষা পাই ইউজ হব। তো এভরি এভরি প্রোটেকশন দ্যাট উই আর ইউজিং, ইট ইজ ইউজ ফর দ্য ইউনিক পারপোজ। তো ক্যাচ ব্লক ভিতরে আমি যে এক্সেপশন হ্যান্ডেলার ডিফাইন করিবা, সে অল টাইপ অফ এক্সেপশন আমাকে হ্যান্ডেল করিব নাহি। ওকে, সো ইট ইজ নট হ্যান্ডেল দ্য অল টাইপ অফ এক্সেপশন, ইট ইজ হ্যান্ডেল দ্য স্পেসিফিক টাইপ অফ এক্সেপশন। যদি মোর 100টা লাইনের যদি কিছু প্রবলেম আছে,
340 লাইন ভিতরে তার সে 340 লাইন ভিতরে কোন অ্যাকচুয়াল প্রবলেম মানে 340 লাইন ভিতরে যদি মোর মু দেখিবি এরিথমেটিক এক্সেপশন আসিবার সম্ভাবনা আছে তো মু দেখিবি মু তারপর তাকে লিখিবি দ্যাট এরিথমেটিক এক্সেপশন প্রবলেম যদি মু দেখিবি ফাইল র কিছু অপারেশন করছে তাই মু এক্সপেক্ট করছে যে ফাইল রিলেটেড কিছু এক্সেপশন আসি পারে তাই মু লিখিবি ফাইল ইনপুট আউটপুট এক্সেপশন তো এটা আমি ডিফাইন করিবা সেটা বুঝিলা গিরিজা কি বুঝ পারলে আজ্ঞা স্যার আজ্ঞা স্যার আজ্ঞা ওকে তো এটা ঠিক তাহলে নেক্সট ক্লাস রে আগুগো এটা পড়ে যাবো।